people, this is Alabin and welcome my another brand new blog. তো আজকের ব্লগে আমি আমার একটা খুব রিসেন্টলি ঘটে যাওয়ার দুর্ঘটনার কথা শেয়ার করব। ঘটনাটি হচ্ছে গত 24 তারিখ আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাসায় ব্যাক করতেছিলাম আর কি, চাঁদপুর থেকে। তো যাওয়ার পথে আমার সাথে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে, যার কারণে আমার বাইকের সামনের হুইলটা বাঁকা হয়ে যায় এবং সামনের পুরো সাইড নষ্ট হয়ে যায়। তো পুরো ঘটনাটা বলবো এবং এই কোথায় যে স্পটটা কোথায় সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো ঘটনাটা ঘটে ঠিক এই জায়গায়, এই জায়গায় আমি আসতেছিলাম বাই রোড দিয়া এই জায়গায়, আর এই জায়গা থেকে ওই দিক দিয়ে একটা আইসার আসতেছিল। আইসার আসে ঠিক এই জায়গার মধ্যে, আইসা আমাকে চাপ দেয়। এখানে চলে আসি, ঠিক এইখানে চলে আসার পরও আমাদের কাছে আর কোনো রাস্তা না থাকার কারণে আইসারের চাকাটা আমার এই সামনের ফ্রন্ট হুইলে উঠে যায়। ফ্রন্ট হুইলে উঠে যাওয়ার পরে আমার এই পুরা সাইডটা নষ্ট হয়ে যায়। লাকিলি বলতে হবে যে আমি সেফ ছিলাম এবং আমার ছোটোখাটো শুধু একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমার হাতের এই পাশটায় ছিলে গেছে, আর কিছুই হয় নাই। তো ওনাদেরকে আনা হয় আমাদের দোকানের মধ্যে। দোকানে আনলে ওনাদের দোষ স্বীকার করে এবং ওই ছেলেটা ওর দোষ স্বীকার করে, ওর দোষ স্বীকার করে তো ঠিক এই জায়গার মধ্যে আমি জীবনে কোনো দিন এরকম সিচুয়েশনে পড়ি নাই। আর আমার এই জিনিসটা হওয়ার পরে আমি প্রচণ্ড পরিমাণ হতাশ হয়ে পড়ি এবং ভয় কাজ করতেছিল নিজের মধ্যে, যে পুরা রাস্তা ভালো চালায় এইসব পুরা রাস্তা ভালো চালা আসছিলাম, চাঁদপুর সদর থেকে হাইওয়ে দিয়ে চালায় আসছিলাম, কিন্তু এই জায়গাটার মধ্যে আইসা আমি কন্ট্রোল লুজ করি শুধুমাত্র একটা আইসার ড্রাইভারের ভুলের কারণে। ও রং সাইডে ঢুকে আমাকে মেরে দেয়। তারপরে সবাই ওকে জেরা করার পরে ও দোষ স্বীকার করে এবং ও বলে যে ওর ভুল হয়েছে। তারপরে আমি আমাদের দোকানে নিয়ে আসে বাবাই। দোকানে আনার পরে ওকে বলে যে এখন ওর ড্রাইভারকে ফোন দেয় এবং ওর ড্রাইভার ওর মালিককে ফোন দেয়। ওর মালিকে আসার পরে আমাদের সাথে সমঝোতা করে যে ভাই ভুল তো হয়েছে আমাদের, সেক্ষেত্রে আমরা পুরো টাকা তো বহন করতে পারবো না। কথাবার্তা বলার পরে বলছে 50% টাকা দিবে ওনারা। তো 50% টাকা দেওয়ার পরে বাবা বেশি কিছু বলে নাই, বলছে যে ঠিক আছে, এখানে আর ঝামেলা করার কোনো দরকার নাই, যা দেওয়ার দিয়েন। দেন বলছে আপনারা গাড়ি শোরুমে নিয়ে যান, গাড়ি শোরুমে নিলে পরে আমরা যে কস্টটা আসবে তার 50% দিয়ে দিবনি। তো এর পর দিনে আমি কুমিল্লাতে যাই, কুমিল্লাতে গিয়ে আমার গাড়ি দিয়ে আসি আমি শোরুমে। কিন্তু ঘটনাটা তখন ঘটে না, ঘটনাটা ঘটে এরপরে। আমি যখন তাদেরকে এস্টিমেট দেই, এস্টিমেটে প্রায় 30,000 টাকা প্লাস আসে, যে বাইকের মেনটেনেন্স সব কিছু, আবার রিপেয়ার করার খরচ। দেন ওনারা আমার ফোন ধরতেছে না। উনি একজনকে নিয়ে আসে, রাকিব নামের, উনিও প্রথম ফোন ধরছিল, পরবর্তীতে উনিও ফোন ধরে না। উনি আমার সাথে খুব উনি বলতেছে যে আপনি আমার এত বিরক্ত করতেছেন কেন, সেই। কিন্তু ওনার পারপাসে আমি ওনাকে ছেড়ে দিছিলাম। উনি বলছিল যে ঠিক আছে ভাই, এখানে তো ঝামেলা করার কিছু নাই, এটা মীমাংসা তো হয়ে গেল আর কি। তো আর কিছু বলে নাই। কিন্তু পরবর্তীতে যে গাড়ির মালিক, ওনারা ফোন দিলে উনি উল্টাপাল্টা কথা বলে, উনি আমার সাথে খারাপ ব্যবহার করছে। ইভেন উনি বলতেছে যে কি করবেন করেন, সমস্যা নাই, আমরাও দেখবনি। তো বাবার কথা হচ্ছে ঝামেলা করার দরকার নাই, আমি সেই আছি বাবার কাছে, এটাই সবচেয়ে বড় পাওনা। আর কথা হচ্ছে গিয়া আমি ওনাদের দাবি কখনো ছাড়বো না, বিকজ ওনাদের ড্রাইভারের ভুলের কারণে আমি এত বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছি। ওনাদেরকে আমি সুন্দরভাবে আনলাম, ইভেন ওনাদেরকে আমরা কোনো খারাপ ব্যবহার না করে ওনাদের সাথে ভালো আচরণ করে ওনাদের সাথে একটা মীমাংসা করলাম। মীমাংসার পরে ওনারা বলল যে আচ্ছা ঠিক আছে 50% টাকা আমরা দিতে পারবো,
বাকি 50% টাকা যা আসে আপনারা কষ্ট করে চালাই নিয়েন। আমরা ক্ষতিগ্রস্ত হইছি, তারপরও আমরা এই কথাটা ওনাদের মানছি। মানার পরেও তারা এমন একটা পার্ট নিবে বা এমন এমন বিহেভ করবে তা কল্পনাতীত। তারা যে আচরণ করছে, আল্লাহ একজন আছে, আল্লাহ তো সব কিছুই দেখছেন এবং আল্লাহই সর্বোত্তম বিচারকারী, তিনি এটার অবশ্যই বিচার করবেন। আর আমি কখনো তাদের দাবি ছাড়বো না। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে যিনি মাত্র বলতেছে 2000 টাকা দিবেন, 2000 টাকা দিবেন, এর বেশি 1 টাকাও উনি দিতে পারবেন না। মানে 20,000 টাকা আসছে, উনি বলতেছে যে 2000 টাকার বেশি দিতে পারবো না, কি করবেন করেন। তারপরে আর একটা কষ্টদায়ক বিষয় হচ্ছে, আমি যার পারপাসে ওনাকে ছাড়লাম, যে রাকিব, ওনার পারপাসে ওনাকে ছাড়লাম, ও অনেক ভালো ব্যবহার করছে আমাদের সাথে। বাট আমি তখন বুঝি নাই যে তারা গাড়ি ছাড়ানোর জন্য এমন ভালো ব্যবহার করতেছে, বা আমরা যদি ছাইড়া দেই তাহলে তারা আমাদের সাথে পার্ট নিয়ে ফেলবে। মানে ওনার ব্যবহারটা এমন ছিল না, যার কারণে বাবা সবাই মিলে বলছে ঠিক আছে, গাড়ি আটকায় রাখলে ওনাদের রিজিক আটকায় থাকবে, ওনারা এটা দিয়ে এটা এটা চালাইয়ে ওনার ড্রাইভার হেল্পার ওনারা কর্ম করে খায়। সো এটা ধরে রাখার দরকার নাই, ছেড়ে দেই। যেহেতু ওনারা বলছে যে টাকা দিবেন, ওনারা ক্ষতিপূরণ দিবেন। তো বাট ওনারা পরে আমার সাথে যে ব্যবহারটা করছে সেটা আমি কখনো কল্পনা করিনি যে ওনারা এমন ব্যবহার করবে আমার সাথে। যাই হোক, আমি এখন গাড়ি পুরোপুরি ঠিক করে আনছি। আর আল্লাহর কাছে শুধুমাত্র এতটুকুই বলবো যে আল্লাহ যাতে ওনাদের একটা বিচার করেন, এবং তারা এই এই ক্ষতি, ওনারা আমার যে এই ক্ষতিটা করছে, আল্লাহ যাতে ওনাদের আরও ডাবল ক্ষতি করে, এবং তারা যাতে বুঝতে পারে যে আজকে আমার সাথে জুলুম করার কারণে ওনারা এই ক্ষতির সম্মুখীন হয়েছে। আর আমাকে যে টাকা দেওয়ার কথা ছিল বা যে টাকা ওনারা সাথে আমারে, ওই টাকা উনি যাতে ওই ক্ষতিটা হইলে এই টাকা মানে আমার টাকাটাই উনি ওই কাজে ব্যবহার করেন। এবং আমি মানে কী বলবো আপনাদের কাছে, খুব কষ্ট পাইছি ওনাদের ব্যবহারে। আর মানুষের প্রতি আমার কোনো মানে এরকম মানুষের প্রতি আর কোনো বিশ্বাস থাকলো না। আর এমন কারোর সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে, আপনারা অন দ্য স্পটে টাকা নেওয়ার চেষ্টা করবেন, এবং অন দ্য স্পটেই সব মীমাংসা করে যা টাকা নেওয়ার বা যা দেওয়ার দিয়ে আসবেন, কারণ পরবর্তীতে ওনারা পার্ট নিয়ে ফেলবে। কারণ ট্রাক ড্রাইভার, ট্রাক হেল্পার বা ওনাদের যারা মালিক আছে, তারা তাদের বুকপিট থাকে না, তারা মানুষ না। সবাই ভালো থাকবেন, আর পেজটি ফলো করে দিবেন, এবং আমার ইউটিউব চ্যানেল আছে স্বাধীন অফিসিয়াল নামে, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।